হুগলি জেলার পুইনানে ভাই বিশ্ব ইজতেমা, হুগলি জেলার দাঁতপুরেতে বিশ্ব ইজতেমা। জানুয়ারির 2, 3, 4 শুক্র শনি রবি, আসবে কত দিনের দায়ী লাখো মুরব্বি। জানুয়ারির 2, 3, 4 শুক্র শনি রবি, আসবে কত দিনের দায়ী লাখো মুরব্বি। মুলাকাতে বাড়বে মোদের জ্ঞান গরিমা, মুলাকাতে বাড়বে মোদের জ্ঞান গরিমা। হুগলি জেলার পুইনানে ভাই বিশ্ব ইজতেমা,